কেমন আছেন সবাই? অনেকদিন পর আবার নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। গত ভিডিওগুলোতে দেখানো হয়েছিল ডাক্টের এরিয়া কীভাবে পরিমাপ করা হয়। সেই ভিডিওগুলোর সূত্র ধরেই আজকে বাকি যে কয়েকটি সচরাচর যে ডাকগুলো ব্যবহার করা হয় সেগুলোর এরিয়া মেজারমেন্টের সূত্র এবং তাদের যে পার্থক্যগুলো হয় সাধারণত সেই বিষয়টা আপনাদেরকে দেখানোর জন্য এই ভিডিওটি করা আসলে। তো চলেন শুরু করা যায়। তো লাস্টে যেটা বলেছিলাম যে হচ্ছে অফসেট ডাক্টের এরিয়া কীভাবে মেজারমেন্ট করা হয় সাধারণত। তো যদি এটা আমরা একটা অফসেট ডাক্টের ধরি, ডাক্টের হচ্ছে উইথ আর হচ্ছে হাইট, যেটা বলা হয় ডাক্টের উইথ যদি আমরা 12 ইঞ্চি ধরি আর হাইট হচ্ছে 8 ইঞ্চি ধরি, এবং ডাক্টের লেন্থ, এখানে দুইটা সূত্র ফর্মুলার মাধ্যমে আসলে ডাক্তার মেজারমেন্ট করা যায়। আমি দুই জায়গাতে লিখেছি। প্রথমত এই ডাক্তার যে অফসেট ডাক্তার যে এরিয়াটা মেজারমেন্ট করা হয় প্রথম সূত্র দিয়ে 2 ইন্টু উইথ প্লাস হচ্ছে হাইট, দেন হচ্ছে L1 লেন্থ 1 এবং হচ্ছে লেন্থ 2। L1 আপনি দেখতে পাচ্ছেন এখানে L1 দেওয়া আছে, আর হচ্ছে লেন্থ 2 এই জায়গাতে দেওয়া আছে। লেন্থ 2 হচ্ছে L1 হচ্ছে আপনার 3 ফিট 8 ইঞ্চি আর L2 হচ্ছে 2 ইঞ্চি আছে। এই পরিমাপটা আমি হচ্ছে অটোক্যাডের ড্রয়িং সফটওয়্যার থেকে নেওয়া, আর আমার ড্রয়িং সফটওয়্যার হচ্ছে ফরম্যাটটা ইঞ্চিতে দেওয়া ছিল, যার কারণে আমি হচ্ছে এটা ফিটে হচ্ছে এই লেন্থটা পাইছি। তো প্রথম সূত্র দিয়ে যদি দেখা যায়, প্রথম সূত্র দিয়ে আমাদের টোটাল এই অফসেটের এরিয়াটা আসে 2 into 12 plus 8 into 44 L1 and L2 24 inch. Then total square inch 2720 square inch and square feet 18.89 square feet. For your kind information, this formula collected from Learn with Mir. This is a YouTube channel. And locally somehow we and others measure this offset duct area. This formula is 2 into width plus height and the total length 12 23 12. Now put the length value in the formula. 2 into 12 with 8 height into 12 13 and 12. Total square inch 1880 and the square feet is 13.05 square SFT. Now the differ. There is so much differ in the square SFT square feet. Now how much differ we can calculate? 18.89 formula first and formula second 13.05 SFT. Now you can look the differ. How much? 5.89 SFT. It means so much differ. Now we are calculating area of R branch. This is the R branch and the size of 3 sides 18 into 8 inch. Width and height, and 10 inch width and height 8 inch, which is just like one elbow, and 12 inch
into 8 inch. This is another side of this R branch. Now we can calculate with this formula. Number 1, which is the formula we collected from books, and I also saw this formula in YouTube. So now calculating with this formula. This is elbow area measurement formula, and this is reducer area calculation formula. এই যে এলবোটি রয়েছে, এই এলবোটিকে আমরা যদি এখানে এই এলবোটির মধ্যে দেখি, আর এই এলবোর এরিয়া আমরা পূর্বের ভিডিওতেও পরিমাপ করেছি। আপনারা চাইলে আমাদের আগের ভিডিওটি দেখে আসতে পারেন, সেখানে এই এলবোটি কিভাবে পরিমাপ করা হয় সেটি পুরোপুরি ভিডিও দেওয়া আছে। তারপর আমি এখানে নতুনভাবে সব কিছু লিখছি, যে ফর্মুলাটি লিখছি, লেন্থ কীভাবে বের করে এই এলবোর, দেন এরিয়া কীভাবে বের করে। তো আপনারা চাইলে দেখতে পারেন। 2 into পাই, যদি আমরা লেন্থ বের করতে চাই তাহলে হচ্ছে 2 into পাই ইন্টু সেন্টার রেডিয়াস ইন্টু অ্যাঙ্গেল বাই 360 ডিগ্রি। তো আমাদের যে লেন্থটা বের হয় এটাতে হচ্ছে 23.56 ইঞ্চ লেন্থ বের হয়, অ্যান্ড এরিয়া যেটা বের হয় সেটা হচ্ছে 5.89। তো টোটাল আমার এসএফটি যেটা বের হচ্ছে সেটা হচ্ছে 5.89 এসএফটি, যদি আমরা এই সূত্রের সাহায্যে লেন্থটা বের করে নিয়ে তারপরে এসএফটিটা বের করি। আর যদি আমরা সাধারণভাবে শুধুমাত্র এই পুরোটা লেন্থটা একটা নিয়ে নেই পরিমাপ করে, সেক্ষেত্রে আমাদের যেটা আসে, আমরা যে এই সূত্রের মাধ্যমে, প্রথম যে সূত্রটা আছে এই সূত্রের মাধ্যমে যদি আমরা এরিয়াটা বের করতে যাই, সেক্ষেত্রে দেখা যায় আমাদের এসএফটিটা 5 এসএফটি আসে। তো এখানে একটা অনেক বড় ডিফার রয়েছে, দেখা যায় যে 5.895। এখন আমরা টোটালটা দেখি। আর রিডিউসারের ক্ষেত্রে যে জিনিসটা বলা হয়নি সেটা হচ্ছে, রিডিউসারের আমরা দেখছি যে দুইটা ফর্মুলা দিয়ে সেম একই ধরনের রেজাল্ট আসে, একই এসএফটি আসে, যার কারণে আমরা এটা কনস্ট্যান্ট ধরে নিয়েছি যে কোনো দুইটা সূত্র দিয়ে আমরা যদি এটার রিডিউসের এরিয়াটা পরিমাপ করি তাহলে 7 তাহলে দেখা যাবে যে একই রেজাল্ট আসতেছে, যার কারণে আমরা এটাকে আর নতুন করে আলাদা সূত্রের মাধ্যমে চেষ্টা করিনি এরিয়া আমার ক্যালকুলেশনে। তো 7.5 এটা হচ্ছে আপনার আগেও আমরা পরিমাপ করেছি। যদি এখানে দেখানো আছে যে এক সাইড রিডিউসের এক সাইড 8 ইঞ্চি ইন্টু 8 ইঞ্চি, আর আরেক সাইড 12 ইঞ্চি ইন্টু 8 ইঞ্চি, এবং লেন্থটা যদি হচ্ছে 30 ইঞ্চি হয়, সেক্ষেত্রে এটার যে এসএফটিটা দাঁড়ায়, স্কোয়ার ফিটটা দাঁড়ায়, সেটা হচ্ছে 7.5। তো আমরা টোটাল এরিয়াটা হচ্ছে এখন হিসেব করি, ক্যালকুলেশন করি কি টোটাল এরিয়াটা, আর ব্রাঞ্চের টোটাল এরিয়াটা কি এসএফটি আসে আর কি পরিমাণ ডিফার এখানে দেখা যায়, পার্থক্য থাকে মেজারমেন্টের ক্ষেত্রে। তো প্রথম যে আমরা মেজারমেন্ট করেছিলাম, প্রথম যে সূত্র দিয়ে মেজারমেন্ট করেছিলাম, সেই সূত্র দিয়ে যদি আমরা হিসাব করি তাহলে দেখা যাচ্ছে 5.89, যেটা আমরা হচ্ছে লেন্থ বের করে করেছিলাম 5.89 প্লাস 7.5 আমরা ধরে নিলাম, এটা কনস্ট্যান্ট ধরে নিলাম, কারণ আগেই এই কথাটা আমি একটু আগেই বলেছি। তো টোটাল যে আসছে সেটা হচ্ছে 13.89 এসএফটি, 13.39 এসএফটি। অ্যান্ড ফার্স্ট যে আপনার সূত্রটা রয়েছে, এই সূত্র দিয়ে যদি আমরা ক্যালকুলেশন করি সেক্ষেত্রে আসে 5 এসএফটি। এটা হচ্ছে এলবোর যে এরিয়াটা আছে 5 এসএফটি, অ্যান্ড রিডিউসার এসএফটি 7.5, 12.5। তো আমরা যদি এটা বিয়োগ করে দেখি, ডিফারটা দেখি, তাহলে কত আসে।
0.89 এসএফটি ডিফার আসে মাত্র 0.89 এসএফটি। এখন যতগুলো এলবো হবে, যতগুলো আর ব্রাঞ্চ হবে, ততগুলোতে কম আসতে পারে অথবা বেশিও আসতে পারে। সেটা আপনাদের মেজারমেন্টের উপরে, আপনারা কীভাবে এটার মেজারমেন্টটা করতে যাচ্ছেন, কীভাবে এর এরিয়াটা ক্যালকুলেশন করতে যাচ্ছেন, সেটার উপরে ডিপেন্ড করবে। এখন আমরা যে মেজারমেন্টটা দেখবো, এটা হচ্ছে একটা টি এর মেজারমেন্ট। আসলে সত্যি কথা বলতে কি, যে টি এর মেজারমেন্ট নিতে মাঝে মাঝে অনেক প্রবলেম সৃষ্টি হয়। কারণ অনেক সময় দেখা যায় যে আমি এখানকার যে টি এর মেজারমেন্টটা নিয়েছি খুবই সিম্পল, একেবারে সাধারণ একটা। দেখেন, আপনারা দেখলে বুঝতে পারবেন 28 ইঞ্চ ইন্টু 8 ইঞ্চ, অ্যান্ড এক পাশে হচ্ছে 10 ইঞ্চ 8 ইঞ্চ, আর অন্য পাশে হচ্ছে 12 ইঞ্চ 8 ইঞ্চ, আর আরেক পাশে হচ্ছে 10 ইঞ্চ 8 ইঞ্চ। তো আমরা যদি এটাকে মানে একটু মডিফাই বলতে হচ্ছে, যেমন আমি এটাকে হচ্ছে দুইটা এলবো হিসেবে ধরতেছি, দুই পাশে দুইটা এলবো, ঠিক আছে। দুইটা এলবো হিসেবে যদি ধরি, তাহলে সেক্ষেত্রে আমার এখানে আসে হচ্ছে আপনার 10 ইঞ্চ ইন্টু 8 ইঞ্চ, 10 ইঞ্চ ইন্টু 8 ইঞ্চ। আর এই দুইটা এলবো 10 10 20 যদি আমি বাদ দিই, সেক্ষেত্রে আমার থাকে 8 ইঞ্চ ইন্টু 8 ইঞ্চ, যেটা একটা রিডিউসারের মতো। আর অন্য প্রান্তে যেটি রয়েছে সেটার উইথ অ্যান্ড হাইট হচ্ছে 12 ইঞ্চ ইন্টু 8 ইঞ্চ। তো আমরা এটা যেহেতু আমরা আগেও রিডিউসের মেজারমেন্ট করেছি, এলবোর মেজারমেন্ট করছি, তো আমি চাচ্ছি না আর নতুন করে এটা দেখায় সময় নষ্ট করার জন্য। আপনারা যদি এটা আবার দেখতে চান যে এটা মানে এটার পার্থক্যটা কয়েকটা সূত্রের মাধ্যমে যদি এরিয়া মেজারমেন্ট করা হয়, তাহলে যে পার্থক্যটা তৈরি, এটা দেখতে চাইলে আপনারা আমার আগের ভিডিওগুলো দেখতে পারেন। তো আমি এইটার মেজারমেন্টটা শর্টকাটে করার চেষ্টা করতেছি। দুইটা এলবো এবং হচ্ছে একটি রিডিউসার, যেটা সাইজগুলো খুবই সাধারণভাবে নেওয়া হয়েছে। অনেক সময় আবার দেখা যায় যে এই এলবোটার সাইজ বেশি হয়ে গেছে, অথবা এই এলবোটার সাইজ বেশি হয়ে গেছে। যেমন সাপোজ হইতে পারে এটা 16 ইন্টু 8, আবার এটা দেখা যায় হচ্ছে হইতে পারে আপনার 8 ইন্টু 8। তো সেক্ষেত্রে দেখা যায় যে মাঝখানে গিয়ে একটা রিডিউসার তারতম্য হয়। অনেক সময় দেখা যায় রিডিউসার এলবো হয়ে যায় এটা। সো আপনারা যেভাবে এটাকে আপনার মডিফিকেশন করে মেজারমেন্ট নিতে চাইবেন, সেটা আপনাদের কাছে। তো চলেন আমরা যেটা শুরু করতেছিলাম, দুইটা ফর্মুলার মাধ্যমে আমরা কি পরিমাণ হচ্ছে এই টি এর যেটা ডিফার ছিল, মানে এটা পার্থক্য ছিল, সূত্রের পরিমাপ করার জন্য যে পার্থক্যটা ছিল, সেটা আমরা একটু দেখি। তো প্রথম সূত্রের মধ্যে দেখছি হচ্ছে এলবো দুইটা 2 ইন্টু 5.89 আগের এলবো সূত্রতেও আমি হচ্ছে আপনাদেরকে দেখাইছি যে 5.89, আর একটা হচ্ছে 5। তো আমরা যদি হচ্ছে এটার লেন্থটা, সেন্টার রেডিয়াস বের করি, এটার লেন্থটা বের করি, সেক্ষেত্রে 5.89 আসে। তো আর হচ্ছে 7.5 রিডিউসের এরিয়া। তো আমি সেম রিডিউস নিয়েছি, যার কারণে তাহলে টোটাল যে আমাদের এসএফটিটা আসে সেটা হচ্ছে 19.28 এসএফটি। এবং দ্বিতীয় যে সূত্রের মাধ্যমে এটা করা যায়, সেটি হচ্ছে 2 ইন্টু 5। এলবোর দুটো সূত্র একটু আগেই আমি আবার দেখেছি, যদি আপনারা না বুঝতে পারেন তাহলে ভিডিওটা একটু সামনের দিকে টেনে নিয়ে তারপর আবার দেখেন, হয়তো আশা করি বুঝতে পারবেন। অথবা আমার আগের একটি ভিডিও করা আছে এলবো এরিয়ার মেজারমেন্টের উপরে, সেটিও দেখতে পারেন। 7.5 রিডিউসের এরিয়া। তো টোটাল যে এরিয়াটা আসে সেটা হচ্ছে 17.5। তো আমি দুইটার মধ্যে যদি ডিফারেন্স করি, তাহলে 1.78 এসএফটি ডিফার আসে। সো এটা সো মাচ ডিফার 1.78 এ যদি আপনি 165 or 170 টাকা পার এসএফটি ধরেন, সেক্ষেত্রে দেখা যায় যে আপনি যতগুলো টি আছে ততগুলোতে হচ্ছে আপনার এই পরিমাণ টাকাটা হয় লস করবেন, না হয় লাভ করবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আর আশা করি নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। আর থ্যাঙ্কস ফর ওয়াচিং দিস ভিডিও।